হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সিম্পলি ড্রপে হাজ মেকার চ্যানেল যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ বাইরে একটা চ্যালেঞ্জ ভিডিও বা ব্লগ নিয়ে আসছি। তোমরা অনেকদিন ধরেই রিকোয়েস্ট করছো, সেটা হলো নোজ ব্লোয়িং বা স্নিজিং করার জন্য। দেখি কতটা পারি বাইরে করার জন্য। ঠিক আছে, তাই চলে আসছি এই জমির ধারে, ক্ষেতের ধারে। দেখো খুব সুন্দর লাগছে না দৃশ্যটা? ঠিক আছে, দেখো খুব সুন্দর দৃশ্য। এই যে ঘাসটা দিয়ে করবো, আগের মধ্যে আর নোজ ব্লোয়িং করতে খুবই কষ্ট হয়। দেখো বন্ধুরা, যা চোখের জল চলে আসছে। চোখের জল একবার চল পড়েছে পুরো একদম বে। কি অবস্থা দেখো। ইস, বিরাট। জল ভেসে গেল আমার চোখে। বিরাট কষ্ট নোজ ব্লোয়িং স্নিজ করা। তোমাদের রিকোয়েস্ট জন্য অনেকবার রিকোয়েস্ট করেছো। এক হাতে করে ধরে ভিডিওটা করছি। অবস্থা দেখো বন্ধুরা, আমার চোখের জল বেয়ে পড়ছে। ইস, এই দেখো। দেখো চোখের অবস্থা বিরাটই কষ্ট। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যালেঞ্জ ভিডিওটা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও যে যেখান থেকে দেখছো। বাবরি, গোটা গায়ে ভর্তি হয়ে গেছে দেখো বন্ধুরা। বাবরি, আচ্ছা, ইস, গোটা গায়ে ভর্তি হয়ে গেছে দেখো বন্ধুরা। ইস, এমন চিকেন নোজ ব্লোয়িং
হুট চুলে ভর্তি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্ত। ফানি চ্যালেঞ্জ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, এটা মজার জন্যই করেছি এই ফানি চ্যালেঞ্জ ভিডিওটা। তোমরা অনেকবারই রিকোয়েস্ট করেছো, তার জন্য। আর কেউ উল্টোপাল্টা মাইন্ডেও নেবে না, উল্টোপাল্টা মাইন্ডে নেবে আর আমার কিছু করার যায় না। এটা সবাই করছে, সব ক্রিয়েটাররা। ঠিক আছে, টাটা।